সিলেটের রেকর্ড ভাঙা বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। বন্যার পানি ঘরে ঢুকে সিলেটের কোম্পানিগঞ্জ গোয়াইনঘাট উপজেলার অনেক মানুষ পুরোপুরি ঘরবন্দি হয়ে পড়েছেন। এই অবস্থায় আটকে পড়া মানুষদের উদ্ধারে সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনীও নামানো হয়েছে। বন্যা কবলিত স্থানীয়রা জানান, শনিবার রাতেই বন্যার পানিতে গলাসমান হয়ে গিয়েছে। শনিবার সকালে অনেক মানুষকে ঘরের চালায় আশ্রয় নিতে হয়েছে। বিশাল বৃষ্টি হওয়ায় সেখানেও থাকতে পারছেন না তারা। নৌকার অভাবে আশ্রয় কেন্দ্রেও যেতে পারছেন না অনেক মানুষ। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে সিলেটবাসী এখন সমুদ্রের মাঝে বসবাস করছে। সিলেট ভোলাগঞ্জ মহাসড়ক উপচে তীব্র বেগে ঢুকছে বন্যার পানি। উজানি ঢলে একের পর এক তলিয়ে যাচ্ছে সিলেটের বিভিন্ন উপজেলা। গ্রাম ছেড়ে লোকজন একটু আশ্রয়ের খোঁজে ছুটছে নানান দিক। গবাদি পশুর জায়গা হয়েছে মহাসড়কে। বনবাসী মানুষের ভোগান্তি এখন চলে গেছে চরম পর্যায়ে। কিছু কিছু জায়গায় দেখা গেছে পানির গতিতে রাস্তার উপরেই মাইক্রোবাস ভেসে যাচ্ছে। টানা বৃষ্টির কারণে নিম্ন আয়ের মানুষ পড়েছেন মহাবিপকে। দীর্ঘ 15 দিন যাবৎ আয় রোজগার বন্ধ রয়েছে অনেক মানুষের। শহরের বানবাসী মানুষ উচ্চ মূল্যে নৌকা ভাড়া করে শহরের প্রাণকেন্দ্রে যাতায়াত করছেন। শহরের সবকটি শপিং মল পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। হাসপাতাল, কমিউনিটি ক্লিনিক সহ অনেক সরকারি প্রতিষ্ঠানে বাঁধের পানি ঢুকে পড়েছে। শত শত শিক্ষা প্রতিষ্ঠান পানিতে ডুবে আছে। গ্রামের মানুষ গবাদি পশু, হাঁস মুরগি নিয়ে পড়েছেন মহাবিপাকে। তবে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। পাহাড়ি ঢল আর অতি ভারী বৃষ্টিতে নদ নদী ও হাওরের পানি বাড়া অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতি আরও বিস্তৃতি ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সিলেট স্বাস্থ্য বিভাগের কার্যালয়ে একটি নিয়ন্ত্রণ কক্ষও খোলা হয়েছে। পুরো সুনামগঞ্জ শহরের 90% বসত ঘরে বন্যার পানি ঢুকে পড়েছে। ছাতক শহরের শতভাগ এলাকা বন্যার পানিতে নিমজ্জিত হয়ে আছে। সুনামগঞ্জ ও ছাতক পৌর এলাকার প্রধান সড়কে হাঁটু পানি থেকে কোমর পানি পর্যন্ত ডুবে আছে। শহরের প্রধান সড়কগুলোর অনায়াসে নৌকা চলাচল করতে দেখা গেছে। 68 কিলোমিটার দীর্ঘ সিলেট সুনামগঞ্জ সড়কে 5 স্থানে কোমর পানিতে ডুবে থাকায় সুনামগঞ্জের সঙ্গে সারা দেশে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে পড়েছে। এ বিষয়ে বন্যা কবলিত মানুষেরা জানিয়েছেন, দ্বিতীয় দফায় আবার বন্যা কবলিত হওয়ায় অনেকেই চরম ভোগান্তিতে পড়েছেন। অধিকাংশ এলাকায় বাসাবাড়িতে পানি ঢুকে পড়েছে। রাস্তাঘাট ডুবে যাওয়ায় অনেকেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। কোম্পানিগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও গ্রামের সংযোগ সড়ক দুদিন ধরে পানিতে তলিয়ে আছে। এসব রাস্তা দিয়ে যানবাহনের বদলে মানুষজন নৌকা নিয়ে চলাচল করছেন। নগর ও 5টি উপজেলার অন্তত 4 থেকে 4.5 লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন বলে জানিয়েছেন বানবাসী মানুষেরা।